ব্যাকগ্রাউন্ডে উই আর অ্যাট জায়ান ন্যাশনাল পার্ক ইউটা। তো চারদিকটা দেখো কি সুন্দর, পুরো পার্কটা জুড়ে এই এরকম এই ইয়েলো কালারের পাহাড়, ভীষণ সুন্দর লাগছে। এটা সবে স্টার্টিং, আমরা এখনো পুরো ভেতরের কোর এরিয়াগুলো এক্সপ্লোর করিনি, কিন্তু এটা ভীষণ সুন্দর হবে বোঝাই যাচ্ছে। একটা ছোট ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করলাম, আরও ভিডিও আসবে পার্কের ভেতরে যখন আমি যাব, আরও ভিডিও তোমাদের জন্য আপলোড করব। এখন তাহলে টাটা।